এই বক্সগুলো একটা ফ্রিজের সাথে আপনি এতগুলো বক্স পাচ্ছেন, এতগুলো বক্স ফ্রি থাকবে, হ্যাঁ, যেগুলো হচ্ছে আপনার বিভিন্ন মানে বলে রাখি প্রত্যেকটা ফ্রিজে এখন 5% ডিসকাউন্ট চলতেছে। আর যদি ভিডিওর মাধ্যমে কেউ আসে আমি অবশ্যই স্পেশালি ডিসকাউন্ট করে দিই। এটা হচ্ছে মিরর টাইপ গ্লাস, যেটা হচ্ছে আপনি বাসায় এক্সট্রা ড্রেসিং টেবিলের কোনো প্রয়োজন হবে না। এখানে গ্লাস সিস্টেম, ডাবল ডোর, অনেকে চায় ডাবল ডোর পিছনের ভিতরে ডাবল, সম্পূর্ণ আপডেট মডেল 2021 এর শেষের দিকে। আদার্স পার্টস এর হচ্ছে ওয়ারেন্টি হচ্ছে 5 বছরের। আপনার 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে এটা হচ্ছে কোম্পানি আপনাকে কি করে দিবে, মানে সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে আমাদের ফার্মেসি ছোট ফ্রিজ, ফার্মেসি ফ্রিজ, ফার্মেসির বাট R600 আমরা যে গ্যাসটা ইউজ করি R600 ইউজ, যেটা হচ্ছে সাইড থেকে আমাদের হালকা একটা লেয়ার হবে। কিন্তু এটা হচ্ছে আমাদের ছোট ফ্যামিলির জন্য, ছোট ফ্যামিলি একদম সিঙ্গেল ফ্যামিলি, একদম সিঙ্গেল ফ্যামিলির জন্য দুইজন। প্রত্যেকটা ফ্রিজে হচ্ছে অটো স্টেবিলাইজার অ্যাড করা, আর আমাদের ফ্রিজের প্রত্যেকটা কম্প্রেসারের গ্যারান্টি থাকে 10 বছর। 10 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কম্প্রেসার চেঞ্জ করে দেওয়ার ক্ষেত্রে বলে রাখি, যারা নিবেন 100% কনফার্ম থাকেন যে আমাদের ফ্রিজে খাবার গন্ধ হবে না, খাবারের টেস্ট নষ্ট হবে না। তো গাইস এখন দেখাবো আপনাদের হচ্ছে আমাদের ডিপ ফ্রিজ। হ্যাঁ, যেটা তখন দেখানো হয়েছে ফ্রিজের আইটেমগুলো, ফ্রিজার মানে রেফ্রিজারেটর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো এখন দেখাচ্ছি আমাদের যে ভিশনের ফ্যামিলি সাইজ, ছোট ফ্যামিলি সাইজ, যেটা হচ্ছে 150 লিটার। 150 লিটার আমাদের এখানে একটা ফ্রিজ দেখতে পারতেছেন। এটা হচ্ছে আপনার সেম ফ্যাসিলিটিস যেমন হচ্ছে আপনার। তার আগে একটু ইনফরমেশন বলে দেন, পরিচয় এবং শোরুমের। আমি মোহাম্মদ ফয়সাল হোসেন, ভিশন ইম্পোরিয়াম কোনাপাড়া থেকে বলছি, সেলস এক্সিকিউটিভ। তো আপনি দেখতে পাচ্ছেন 150 লিটার আমাদের একটা ফ্রিজ, ভিশন শোরুম। এটা কি কোনাপাড়া অবস্থিত? জি, কোনাপাড়া মোমেনবাগ চৌরাস্তা, আলামিন রোড বা মোমেনবাগ চৌরাস্তা। ঠিক আছে, আজকে ফ্রিজ নিয়ে না? জি। আপনার এখানে কি ধরনের ফ্রিজগুলো রয়েছে? আমাদের এখানে হচ্ছে মানে অনেক সাইজ আছে, যেমন হচ্ছে 150 থেকে আমাদের নরমাল যে সাইজ এটা শুরু। আর এরপর হচ্ছে আমাদের সর্বোচ্চ 566 লিটার আছে, নন ফ্রস্ট দুটেই আছে, নন ফ্রস্ট দুটেই আছে। তো আমি এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের ছোট ফ্যামিলির জন্য, ছোট ফ্যামিলি একদম সিঙ্গেল ফ্যামিলি, একদম সিঙ্গেল ফ্যামিলির জন্য, দুইজনের ফ্যামিলি থাকে। তো ওর জন্য হচ্ছে আপনার 150 লিটার। এটা কি ফ্রস্ট না নন? না, এটা হচ্ছে ফ্রস্ট, বাট R600 আমরা যে গ্যাসটা ইউজ করি R600 ইউজ, যেটা হচ্ছে সাইড থেকে আমাদের হালকা একটা লেয়ার হবে। কিন্তু হচ্ছে আপনার ভিতরে কোনো বরফ হবে না, চারপাশে বরফ জমবে না। সাইড থেকে হালকা একটা লেয়ার হবে, কিন্তু খাবারে আপনার কোনো বরফ হবে না, খাবারে বরফ। তাছাড়া হচ্ছে আমরা যে গ্যাস টেকটা ইউজ করি এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাস টেক, যেটা হচ্ছে আপনি সুবিধা মতো আপনি খুলে পরিষ্কার করতে পারবেন, আবার করতে পারবেন। আর আমাদের ফ্রিজগুলো হচ্ছে ফাস্ট ফ্রিজিং, প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে ফাস্ট ফ্রিজিং। ফাস্ট ফ্রিজিং হচ্ছে আপনার দিবেন সাথে সাথে 5 মিনিটের মধ্যে কম্প্রেসার অন হয়ে আপনার হচ্ছে ফ্রিজটা হচ্ছে কাজ শুরু করবে। হ্যাঁ, 5 মিনিটের মধ্যে অনেক কাজ শুরু করবে এবং ফ্রিজিং ঠান্ডা করা শুরু করবে। আর যেটা হচ্ছে আমাদের কম্প্রেসার, যেটা এটা হচ্ছে আপনার 100% কন্ডেন্সারটা হচ্ছে 100% কপারের, যেটা হচ্ছে আমাদের কোম্পানি আপনাকে চ্যালেঞ্জ দিতেছে, যদি এইভাবে কোনো প্রুফ হয় যে কন্ডেন্সার কম মানে কপারের না, সেক্ষেত্রে হচ্ছে কোম্পানি আপনাকে পুরস্কৃত করবে। যদি প্রুফ করতে পারে। জি, আমাদের হচ্ছে 100%। আর যে গ্যাস এটা হচ্ছে দেখতে পাচ্ছেন R600 গ্যাস, এটা হচ্ছে বর্তমানে সবথেকে আপডেট কোয়ালিটির যে গ্যাসটা। আর আমাদের ফ্রিজের প্রত্যেকটা কম্প্রেসারের গ্যারান্টি থাকে 10 বছর। 10 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কম্প্রেসার চেঞ্জ করে দেওয়া হবে। আর এছাড়া হচ্ছে আমাদের ফ্রিজের যে ফ্যাসিলিটি আদার্স পার্টস এর হচ্ছে ওয়ারেন্টি হচ্ছে 5 বছরের। আপনার 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে এটা হচ্ছে কোম্পানি আপনাকে কি করে দিবে, মানে সম্পূর্ণ ফ্রিতে করে দেবে। আর যদি এমন সমস্যা, হোম সার্ভিস এবং লাইফ টাইম হোম সার্ভিস ফ্রি। আর যদি এমন কোনো সমস্যা হয় যে আপনার ফ্রিজটা সমস্যা হচ্ছে, বাসায় ঠিক করা পসিবল না, তো সেক্ষেত্রে হচ্ছে কোম্পানি আপনাকে শোরুম থেকে একটা ব্যাকআপ ফ্রিজ দিবে, দিয়ে নিজস্ব পিকআপ দিয়ে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ডিপোতে ঠিক করে দিয়ে আবার বললে আপনার পারফেক্টলি পৌঁছে দিবে, টোটালি ফ্রি। হ্যাঁ, টোটালি ফ্রি। এটা হচ্ছে ওয়ারেন্টির পর আওতা থাকাকালীন এবং ওয়ারেন্টি শেষ হওয়ার পর হচ্ছে পিকআপ সার্ভিসটা ফ্রি এবং হোম সার্ভিসটাও ফ্রি থাকবে। জাস্ট হচ্ছে আপনার যদি ওয়ারেন্টির পর কোনো সমস্যা, পার্টস গেলে পার্টসের দাম দিতে হবে। আর ভীষণ এটা তো বাংলাদেশি প্রোডাক্ট নাকি? হ্যাঁ, বাংলাদেশি প্রোডাক্ট। RFL আমাদের হচ্ছে মাদার কোম্পানি হচ্ছে RFL, আমরা ভীষণ হচ্ছে RFL একটা সাব ব্র্যান্ড। তো এরপর হচ্ছে আমাদের যেটা আছে বিভিন্ন। আচ্ছা, এটা ডিপ কি উপরে না নিচে? হ্যাঁ, এটা ডিপটা হচ্ছে উপরে, ডিপ উপরে, আর নরমালটা হচ্ছে নিচে। নরমাল হলো নিচে। জি, নরমালটা নিচে। ওকে। আর এটা কত সেফটি?
এটা হচ্ছে আপনার 10 সিফটি 150 লিটার। আসলে ফ্রিজের ইন্টারন্যাশনাল মাপটা হচ্ছে তো লিটার সিস্টেম, আমরা লিটার সিস্টেমটা করে রাখি। আচ্ছা, লিটার সিস্টেম হলো 150 লিটার, 150 যেটা হচ্ছে আপনার গ্রোথ আছে বেশি 175 লিটার আছে টোটালটা। আর নিট যে ভলিউমটা ভিতরে যে সাইজটা আমরা হচ্ছে ওটাই করে মাপ দিয়ে থাকি, ওটা হচ্ছে 150 লিটার। 150 লিটার, জি। আর আমাদের ফ্রিজটা প্রত্যেকটা ফ্রিজে হচ্ছে অটো স্টেবিলাইজার অ্যাড করা। স্টেবিলাইজার অটো প্রত্যেকটা ফ্রিজের সাথে, প্রত্যেকটা ফ্রিজের সাথে অটো স্টেবিলাইজার সেট করা, আলাদা স্টেবিলাইজার কিনতে হবে না, আলাদা স্টেবিলাইজার এটা হচ্ছে কোম্পানি অ্যাড করে দিচ্ছে আপনার এর জন্য সুবিধার্থে। তারপর হচ্ছে আপনার হচ্ছে যেটা আমাদের হচ্ছে আরেকটা ফ্রিজের আরেকটা হচ্ছে যেটা হচ্ছে আপনার এই গ্যাস ট্যাপটা আমাদের থার্মোস্টেটটা, যেটা হচ্ছে কম্প্রেসার আপনার অটো শাট অন অফ। যেমন হচ্ছে আপনার প্রয়োজন হচ্ছে আর ঠান্ডাটা নিবে, দেখা যায় এখন প্রয়োজন নাই ঠান্ডাটা নেওয়ার, তখন অটো অফ হয়ে যাবে। তাহলে বিদ্যুৎ বিলটা অনেক কম আসে, সাশ্রয় বিদ্যুৎ বিল আসে। ওকে, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমাদের এই একটা আছে, আমরা যা ইনফরমেশন এই ফ্রিজে বলে দিচ্ছি, এই ইনফরমেশনগুলো প্রত্যেকটা ফ্রিজের জন্য, যেটা আলাদা এটা আমি আমাদের আলাদা করে বলে দিব যে এটা হচ্ছে আলাদা ফ্যাসিলিটি। আচ্ছা, এটা কি ফ্রস্ট? হ্যাঁ, এটা হচ্ছে ফ্রস্ট, প্রত্যেকটাই ফ্রস্ট এখন। আচ্ছা, এখন যা দেখানো হবে প্রত্যেকটাই ফ্রস্ট। জি, এটা হচ্ছে 180 লিটার। 180 লিটার না? জি, এটা 180 লিটার। আপনার হচ্ছে ভিতরটা এই যে ডিপটা উপরে, নরমালটা নিচে। ওকে, আবার এখানে একটা আছে, এটা প্রাইস কত? এটা হচ্ছে 30,900 টাকা। 30,900 টাকা না? 30,900। আর এটা হচ্ছে টেম্পার গ্লাস, যেটা হচ্ছে আপনার আমরা সাধারণত মানে উপরে একটা গ্লাস দেওয়া আছে আউট মানে লুকিংটার জন্য। এটাও গ্লাস না? হ্যাঁ, প্রত্যেকটাই আমাদের এখন গ্লাস ডোর। ওকে, তারপরে একটা গ্লাস ডোর, এটা হচ্ছে 185 লিটার। 185 লিটার। জি, এই যে এটা হচ্ছে আবার নরমালটা উপরে, বক্সটা হচ্ছে নিচে, ডিপটা হলো নিচে। হ্যাঁ, ওকে ভিউয়ার্স, নরমাল উপরে, ডিপ নিচে। আর এটা কি ডিপ উপরে ছিল? হ্যাঁ, এটা ডিপ উপরে ছিল, উপরে নরমালটা নিচে ছিল। আর এটা হচ্ছে ডিপটা নরমালটা উপরে, ডিপটা নিচে। আর আমাদের ঈদ উপলক্ষে একটা মানে মেগা সিজন চলছিল, যেটা হচ্ছে ঈদ ফুলজুরি, যেটা হচ্ছে আমাদের প্রত্যেক ফ্রিজের সাথে একটা করে ফ্রি দেওয়া আছে। একটা কি এটা কি বলা হয়? এটা হচ্ছে ফুলজুরি মেগা সিজন অফার, বর্তমানে 4 নাম্বার সিজন চলতেছে। তো এই যে এই বক্সগুলো একটা ফ্রিজের সাথে আপনি এতগুলো বক্স পাচ্ছেন, এতগুলো বক্স ফ্রি থাকবে, হ্যাঁ, যেগুলো হচ্ছে আপনার বিভিন্ন মানে ফ্রিজের ইউজের ক্ষেত্রে প্রয়োজন হয় বিভিন্ন আইটেম রাখার জন্য। সেক্ষেত্রে হচ্ছে আবার একটা মামপট পাচ্ছেন স্পেশালি। আচ্ছা, কেউ আলাদাভাবে নিতে পারবে এগুলো? না, এটা হচ্ছে একটা ফ্রিজের সাথে আমাদের এছাড়া আদার্স দেওয়া যাবে না। যিনি ফ্রিজ কিনবে উনিই পাবে। এটা ফ্রিজ থাকবে, এই বক্সগুলো অনেকগুলো আইটেম ভিউয়ার্স, এখানে অনেকগুলো আইটেম। ফ্রিজগুলো নিলে আপনারা এই ফ্যাসিলিটি পাবে। এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা হচ্ছে 30,900। ইএমআই তো ফ্যাসিলিটি আছে? ইএমআই 6 মান্থ 0% ইএমআই ফ্যাসিলিটিস আছে। আচ্ছা, 6 মান্থ পর্যন্ত। জি, 6 মান্থ। এছাড়া হচ্ছে কিস্তি সুবিধাও আছে। কিস্তি সুবিধার ক্ষেত্রে হচ্ছে 6 মান্থ 0% ইন্টারেস্ট। তারপর হচ্ছে আপনার দেখা যাচ্ছে 200 লিটার আছে। এটা আউটলুকিং, এটা হচ্ছে রেড রোজ, আপনার হচ্ছে আউটলুকিংটা রেড কি রোজ। হ্যাঁ, এটা ভিতর ডিপটা হচ্ছে উপরে, ডিপ উপরে, নরমালটা হচ্ছে নিচে। ওকে, নরমাল হলো নিচে ভিউয়ার্স। এরপর হচ্ছে আমাদের আরো আছে, যেমন মিরর টাইপ গ্লাসটা কত? এটা হচ্ছে 32,900 টাকা। 32,900। বলে রাখি প্রত্যেকটা ফ্রিজে এখন 5% ডিসকাউন্ট চলতেছে। আর যদি ভিডিওর মাধ্যমে কেউ আসে, আমি অবশ্যই স্পেশালি ডিসকাউন্ট করে যাবে। হ্যাঁ, ওকে। আর এটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হচ্ছে পেমেন্ট করে, বিকাশের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট করে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আপনি নিতে পারবেন একদম। আমরা প্রপারলি ঢাকার বাইরে হলে আমরা প্রপারলি হচ্ছে বাসার সামনে পৌঁছে দেব, বাসার সামনে পর্যন্ত পৌঁছে দেব। ওকে, জি, এটা হচ্ছে 72 ঘন্টার মধ্যে, 72 ঘন্টার ভিতরে। জি, ওকে। এরপর হচ্ছে আমাদের আরো ফ্রিজ আছে। এটা কি? যেমন এখানে বিশাল ফ্রিজের কালেকশন। হ্যাঁ, অনেক ফ্রিজের কালেকশন আছে। আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে 238 লিটার সিম্পলের মধ্যে অনেক ফ্রস্ট। আচ্ছা, নন ফ্রস্ট আমরা দেখাবো আলাদা নাকি? আলাদা আছে। এটা হচ্ছে আপনার দেখা যায় অনেক কাস্টমার সিম্পলের মধ্যে খুঁজে, একদম মানে ডিজাইন ছাড়া, তো ওদের ক্ষেত্রে আমরা। এটা কি গ্লাস ডোর? হ্যাঁ, না, এটাও গ্লাস ডোর। প্রত্যেকটা আমাদের গ্লাস ডোর, বিশনের প্রত্যেকটা গ্লাস ডোর। হ্যাঁ, আচ্ছা। তো এটার হচ্ছে আবার আপনার নরমালটা উপরে, ডিপটা নিচে। ডিপটা নিচে না? জি, ওকে। এটা হচ্ছে 238 লিটার। 238 লিটার না? ওকে। তারপর হচ্ছে আমাদের যেটা আছে প্রাইসটা কি বলা হচ্ছে? এটা হচ্ছে 34,900 টাকা। 34,900 টাকা। 34,900 টাকা। এরপর আরেকটা দেখা যাচ্ছে টোটাল গ্লাসের মতো। এটা হচ্ছে মিরর টাইপ গ্লাস, যেটা হচ্ছে আপনি বাসায় এক্সট্রা ড্রেসিং টেবিলের কোনো প্রয়োজন হবে না। এখানে গ্লাস সিস্টেম আছে, পুরো ডাইরেক্ট গ্লাস, আপনি নিজেকে দেখতে পারবেন একদম প্রপারলি আপনার বাসা যে গ্লাসটা। আর এটা হচ্ছে মিরর গ্লাস, পারফেক্ট। হচ্ছে আমাদের ভিশনের, আসলে পার্সোনালি আমার এটা অনেক সুন্দর লাগতেছে। আমাদের ভিশনের সবথেকে রানিং প্রোডাক্ট, দুইটা রানিং প্রোডাক্ট আছে বর্তমানে। একটা হচ্ছে মিরর
পার্পল এটা, আর একটা হচ্ছে মিরর লোটাস। লোটাসটা কি এখানে আছে? লোটাসটা আসলে সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। আবার কাল আজকে লোটাসটা বলতে কি? লোটাস প্রিন্ট একটা আছে, প্রিন্টের মিরর গ্লাসের মধ্যে লোটাস প্রিন্ট। এটা হচ্ছে আমি আপনার চাইলে ছবি দেখতে পারবেন। ভিশনের ভিশন ফ্রিজ লিখে মিরর লোটাস লিখে ভিশন 305 লিটার দিয়ে দেন তো। আচ্ছা, আমরা পিকচার দিয়ে দেব ভিডিওতে ভিউয়ার্স। তো এরপর হচ্ছে এটা প্রাইস কত? এটা হচ্ছে আপনার 33900, এটা হচ্ছে 222 লিটার। ওকে, ডিসকাউন্ট তো আছে। জি, ডিসকাউন্ট আছে। আর এটার কি ডিপ উপরে? হ্যাঁ, এটা ডিপটা উপরে, নরমালটা নিচে। নরমালটা নিচে। জি ভিউয়ার্স, আমরা আগে প্রথমে যা ইনফরমেশন বলেছি প্রত্যেকটা ফ্রিজেই একই ইনফরমেশন, এইজন্য আর বারবার বলতেছি না, আমরা জাস্ট প্রাইস এবং মডেলটা বলছি। এটা হচ্ছে 200 লিটার। এটা মডেল কত এটা? হ্যাঁ, এটা হচ্ছে 200 লিটার। আপনার হচ্ছে মডেলটা হচ্ছে ব্লু লাইন। আচ্ছা, ব্লু লাইন। এটা হচ্ছে আপনার 3D না? 3D ডিজাইনের। জি, 3D ডিজাইন। এটা হচ্ছে সেম ফ্যাসিলিটিস, জাস্ট হচ্ছে আপনার 200 লিটারটা চেঞ্জ, ছোট বড়, ডিপটা উপরে, নরমালটা নিচে। ওকে। তারপর হচ্ছে সেম যে আগে একটা দেখলাম মিরর পার্পল 222 লিটার, একটা আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে 222 লিটারের মধ্যে একটা ব্লু লাইন আছে, যেটা হচ্ছে 222 লিটার। এটা হচ্ছে 33900 টাকা প্রাইস। এটার ফ্যাসিলিটিস সেম। এটা মডেলটা কত? মডেল হচ্ছে ব্লু লাইন 222 লিটার। ওকে। জি। আবার এই যে আছে 222। তারপর হচ্ছে একটা আছে আপনার 222 লিটারের মধ্যে গর্জিয়াস কোয়ালিটি রেড রোজ। হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার করতে পারবো 222 লিটার। এটার প্রাইসটা হচ্ছে 33900। মডেল হচ্ছে এটা হচ্ছে রেড রোজ 222 লিটার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে দুটার হচ্ছে আপনার এক্সট্রা ফ্যাসিলিটিস উপরে কি? এটা হচ্ছে ডিপটা উপরে থাকে, নরমাল নিচে। ওকে। জি, স্কিপ করে সামনে দিকে। তারপর একটা আছে আমাদের 262 লিটার, 262 মিডিয়াম সাইজটা, মিডিয়াম সাইজ। হ্যাঁ, মিডিয়াম সাইজটা দিয়ে আমরা আস্তে আস্তে বড়গুলো দেখাচ্ছি, ছোট থেকে বড়গুলো। 262 লিটার। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু, ডিরেক্ট ব্লু। অনেক কাস্টমার আছে ডিরেক্ট ব্লু লাভার যারা, এদের জন্য আসলে স্পেশালি করা। ওকে। তো এটা হচ্ছে নরমালটা হচ্ছে ডিপটা হচ্ছে উপরে, নরমালটা নিচে না? জি। ওকে। প্রাইস কত জানো এটা? এটা হচ্ছে প্রাইস হচ্ছে 35200 টাকা। 35200 টাকা। ওকে, ঠিক আছে। এটা না। তারপর হচ্ছে আমাদের এই যে নতুন একটা মডেল আসছে, আপনার হচ্ছে 305 লিটার ইনভার্টার। এটা হচ্ছে ইনভার্টার। হ্যাঁ, আচ্ছা, এর আগে যে এটা ইনভার্টার ছাড়া? হ্যাঁ, এগুলো হচ্ছে ইনভার্টার ছাড়া রেগুলার যেগুলো। আর এটা হচ্ছে ইনভার্টার। জি, ওকে। এটা হচ্ছে ইনভার্টার। এটা হচ্ছে আপনি ডিপটা হচ্ছে 305 লিটার। 305 লিটারের। জি, 305 লিটার হচ্ছে আপনার ডিপটা হচ্ছে উপরে, নরমালটা নিচে। অনেকগুলো ডিমের জন্য করা আছে। আর আমাদের আরেকটা হচ্ছে, আমরা যে মানে বলা হয় না আগে, আমরা যে প্লাস্টিকটা ইউজ করি এটা হচ্ছে RFL এর 100% ফুড গ্রেড প্লাস্টিক। যেমন অনেক ফ্রিজের ক্ষেত্রে আমরা আসলে সচরাচর এখানে কমপ্লেন পাই, কাস্টমার আমাদের ঢুকেই আগে বলে ভাইয়া ফ্রিজে খাবার গন্ধ হবে কিনা, টেস্ট নষ্ট হবে কিনা, কারণ আমরা পূর্বে এভাবে অনেক হয়েছে। তো আমরা এই ফ্রিজ যারা নিবেন, আমাদের ফ্রিজ RFL ভিশনের যে ফ্রিজগুলো যারা ইউজ করতেছেন তারা এই সম্পর্কে ভালো জানেন। আর যারা ইউজ না করতেছেন এদের ক্ষেত্রে বলে রাখি, যারা নিবেন 100% কনফার্ম থাকেন যে আমাদের ফ্রিজে খাবার গন্ধ হবে না, খাবারের টেস্ট নষ্ট হবে না। আর ফ্রিজ কেনার আগে আপনি অবশ্যই দেখে নিবেন যে প্লাস্টিকটা আসলে উন্নত মানের কিনা। তো সেই ক্ষেত্রে আমার কোম্পানি আছে খাবার গন্ধ হয়ে যায়, কিন্তু আপনাদের এই ভিশনের RFL এর প্লাস্টিকের কারণে খাবারটা কোনো গন্ধ হবে না, 100% ফুড গ্রেড প্লাস্টিক, যেটা হচ্ছে আপনার খাবার গন্ধ হবে না। প্লাস হচ্ছে আপনি দেখেন, আপনি বুঝবেন কিভাবে, যেহেতু আপনি সাধারণ পাবলিকের ক্ষেত্রে হচ্ছে আমরা বুঝতে পারি না যে আসলে 1 নম্বর প্লাস্টিক বা 2 নম্বরের প্লাস্টিক। তো এখানে আমার কোম্পানি বিএসটার একদম অনুমোদিত সিল দেওয়া আছে, যেটা হচ্ছে মানে কোনো রকমের করার অপশন নাই আপনার। যে এই যে বিএসটার সিল দেওয়া আছে যে আমরা প্লাস্টিকটা 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করতেছি। ওকে, এটা। আর যেটা হচ্ছে আপনার খাবার, আর হচ্ছে আমাদের প্রত্যেকটা ফ্রিজে LED লাইট ইউজ করা, LED লাইট ভিতরে LED লাইট ইউজ করা হয়। তারপর হচ্ছে কি আছে আপনার চাইলে, আর আমরা হচ্ছে স্ট্যান্ড যেটা ইউজ করি ফ্রিজের, এটা হচ্ছে RFL এর 100 যে স্ট্যান্ড নিচের স্ট্যান্ড কি এটার সাথে দেওয়া হবে না? অ্যাডজাস্টেবল স্ট্যান্ড। ওকে, জি, অ্যাডজাস্টেবল স্ট্যান্ড, এর জন্য আলাদা কোনোই নাই। আর আগেই তো বলে রাখলাম এটার সাথে প্রত্যেকটার সাথে একটা করে স্ট্যান্ড দেওয়া আছে। আচ্ছা আচ্ছা। ওকে, এটা প্রাইসটা কত আসে? এটা হচ্ছে এটার মধ্যে দুইটা, আপনার হচ্ছে এটা হচ্ছে 41200 টাকা এটার। আর যেটা বললাম মিরর পার্পল, যেটা যে ওই ফ্রিজটা আমি বললাম যে আগে এই মডেলটা হয়, কোনটা এটা? হ্যাঁ, এই মডেলটা হচ্ছে 305 লিটার ইনভার্টার হয়। আবার হচ্ছে মিরর লোটাস যেটা 305 লিটার হয় ইনভার্টার, এটা হচ্ছে 42200 টাকা। আর এটা হচ্ছে আপনার 41200 টাকা। 41200 সাথে 5% ডিসকাউন্ট থাকে আছে। আর
যেহেতু অনেকবার বলছি আবারও বলি, যদি কেউ ভিডিওর মাধ্যমে আসে অবশ্যই তার জন্য স্পেশাল ডিসকাউন্ট এবং হচ্ছে ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি। আচ্ছা, এটা কি ইনভার্টার? এটা হচ্ছে ইনভার্টার, সেম, জাস্ট মডেলটা ডিফারেন্ট। মডেল হচ্ছে রেড রোজের মধ্যে আরেকটাই, এটা হচ্ছে রেড রোজ। ওকে, আপনার হচ্ছে ভীষণ। আর আমাদের হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি অনলাইনে দেখতে পারবেন। ভীষণ জাস্ট প্রোডাক্টের নাম লিখে সার্চ দিবেন, বা আমাদের ফ্রিজ দেখতে চাইলে ভীষণ রেফ্রিজারেটর লিখে সার্চ দিবেন, প্রত্যেকটা আমাদের আপডেট মডেলগুলো সব চলে আসবে। ওকে, আর চলে আসবে আপনার। ওকে, তো সেম মডেল, প্রাইসও কি এক? হ্যাঁ, প্রাইসটা এক, এটার সাথে প্রাইসটা এক, কালারটা ভিন্ন, কালারটা ডিফারেন্ট। ওকে, এরপর একটা আছে 252 লিটার মিডিয়াম সাইজের মধ্যে আরেকটা। হ্যাঁ, 252 লিটার, এটা হচ্ছে লোটাস মেরুন। লোটাস মেরুন না? জি, লোটাস মেরুন। গ্লাস ডোর, প্রত্যেকটা তো গ্লাস। হ্যাঁ, প্রত্যেকটাই গ্লাস ডোর, টেম্পার গ্লাস। আর এটা কি উপরে ডিপ, নিচে নরমাল, নিচে ডিপ। ওকে, উপরে নরমাল, নিচে ডিপ। ওকে, বক্স সিস্টেম না? হ্যাঁ, বক্স সিস্টেম। চাইলে কিন্তু আপনি আবার বক্স খুলেও রাখতে পারবেন, খুলেও রাখা যায়, ইউজ করতে পারবেন। প্রত্যেকটা আলাদা ট্রে দেওয়া আছে, আপনি চাইলে বক্স খুলে, অনেক কাস্টমার আছে সেপারেট করে রাখে খাবার, তো সেক্ষেত্রে হচ্ছে আপনি বক্সটাই করলেন, আবার দেখা যায় আপনি চাইলে বক্সটা খুলেও রাখলেন, যখন অনেক প্রোডাক্টই হবে। এখন যা দেখানো যাচ্ছে ইনভার্টার না? ইনভার্টার প্লাস না, ইনভার্টার ওই আমাদের এই মডেলটাই হয়। ও, ইনভার্টার এই দুইটা মডেলই ইনভার্টার না? ইনভার্টার, হ্যাঁ। আচ্ছা, এটা কি ফ্রস্ট না নন ফ্রস্ট? এগুলো হচ্ছে ফ্রস্ট। আপনার ফ্রস্ট কিন্তু হচ্ছে আপনার R600 ইউজ করে, কারণে সাইড থেকে লেয়ার, বরফের লেয়ার হয়, কিন্তু খাবারে আসলে খাবার জমবে না, খাবার সহজে নিয়ে আসতে পারবে, নিয়ে আসা যাবে। আর এখন তো হচ্ছে আপডেট কোয়ালিটি, যেহেতু আগের মতো নাই, বরফ হয় না। আর আমাদের ফ্রিজ হচ্ছে যে অনেক ফ্রিজ হচ্ছে নিচে পানি জমে, পানিটা টেরে চেঞ্জ করে ফেলাইতে মানে করতে হয়, তো আমাদের ওই রকমের কোনো এক্সট্রা হচ্ছে ফ্যান দেওয়া আছে, যেটা হচ্ছে পানিটাকে বাষ্প করে যার কারণে হচ্ছে আপনার পানির ক্ষেত্রে আলাদা কোনো করতে হবে না। ওকে, ঠিক আছে। আর এটা এখন এটা যেটা দেখানো যাচ্ছে, এটা কি ইনভার্টার? না, এটা হচ্ছে নন ইনভার্টার। এটা হচ্ছে 252 লিটার। আগে যে ফ্রিজগুলো, হ্যাঁ, আগে যে ফ্রিজগুলো দেখছো, এটা বড় সাইজটা, বড় সাইজ। আর এরপর হচ্ছে 262 লিটার আছে। এটার প্রাইস হচ্ছে 34,900 টাকা। ওকে, কত লিটার জানো? 262 লিটার, 52 লিটার, সরি। আর এটা হচ্ছে 262 লিটার। ওকে, এটা হচ্ছে গোল্ডেন লিফট। আপনার হচ্ছে গোল্ডেন লিফট 3D মডেল নাম্বারটা হচ্ছে। এটা হচ্ছে 262 লিটার। এটা হচ্ছে আবার ডিপটা নিচে, উপরে নরমালটা নিচে। হ্যাঁ, ওকে। আর প্রত্যেকটা ফ্রিজের সাথে ভিতরে আইস বার দেওয়া আছে। আমি আইস বারও দেওয়া আছে প্রত্যেকটা ফ্রিজের সাথে, প্রত্যেকটা ফ্রিজের সাথে আইস বার দেওয়া আছে এবং চাবি করা আছে। ওকে, আপনি চাইলে সবকিছুই দেওয়া আছে। হ্যাঁ, সবকিছুই দেওয়া আছে। ওকে, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের ডাবল ডোর। অনেকে চায় ডাবল ডোর, মিশনের ভিতরে ডাবল। সম্পূর্ণ আপডেট মডেল, 2021 এর শেষের দিকে লঞ্চ হয়েছে। আপনি এটা দেখতে পারেন। এটা হচ্ছে 99,900 টাকা, 599,900 টাকা না? 900 টাকা। এটা আপনার হচ্ছে নন ফ্রস্ট। হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে নন ফ্রস্ট। এটা হচ্ছে নরমাল 3 লিটার একটা ওয়াটার ডিসপেন্সার আছে। তারপর হচ্ছে আপনার এই সাইড হচ্ছে ডিপটা, এই পাশে ডিপ, মানে বাম পাশে ডিপ সিস্টেম না? হ্যাঁ, আর এটা হচ্ছে সম্পূর্ণ টাচ কন্ট্রোল। আপনার টাচ কন্ট্রোল, বাইরে থেকে টাচ করা। হ্যাঁ, বাইরে থেকে আপনার লক করে রাখলো, এখানে লক। তারপর হচ্ছে টেম্পারেচার সিলেক্ট করতে পারবেন, জোন সিলেক্ট করতে পারবেন, আলাদা আছে। আপনার হচ্ছে ফ্রিজ দুইটার আলাদা আলাদা টেম্পারেচার সিলেক্ট করা যাবে। ওকে, আপনি সবকিছু করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার গ্লাস ডোর। হ্যাঁ, ব্ল্যাক কালার গ্লাস ডোর। এই পাশে হলো নরমাল, এটা হচ্ছে নরমাল, এটা হচ্ছে ডিপ। মাল্টি এয়ার ফ্লো আপনার এটা হচ্ছে ইউজ করা হচ্ছে। বাইরে কি পানি সিস্টেম এখানে? হ্যাঁ, ওয়াটার ডিসপেন্সার 3 লিটার। এটা হচ্ছে 3 লিটার পাবেন আপনি, মানে ইনস্ট্যান্ট পানি পাওয়ার জন্য। হ্যাঁ, ইনস্ট্যান্ট পানি পাওয়ার জন্য। এটা বারবার ফ্রিজ না খুলে ইনস্ট্যান্ট এখান থেকে। আবার চাইলে আপনার বক্স সিস্টেম দেওয়া আছে, আপনার দুইটা বক্স করা আছে, সেপারেট করে রাখতে পারবেন। হ্যাঁ, নরমালও ডিপেও এগুলো হচ্ছে সেলফ আছে, আপনি চাইলে নিজের ইচ্ছা মতো আলাদা আলাদা জায়গায় সেলফ গুলাই করতে পারবেন। ওকে, তো এটার মডেলটা কত জানো বলা হয়েছে? এটা হচ্ছে 566 লিটার ব্ল্যাক। ওকে, 566 লিটার ব্ল্যাক। হ্যাঁ, ওকে, ওকে। প্রাইসটা হলো 99,900, 5% ডিসকাউন্ট আছে। আর এটা হচ্ছে নন ফ্রস্ট। ওকে, আর একটা আছে কিস্তি সিস্টেমের ইনফরমেশন। হ্যাঁ, কিস্তির সিস্টেমের ক্ষেত্রে আপনার হচ্ছে 99 কিস্তি মূল্যটা, আর একটা ওই ফুল জুরি এগুলো আছে না? প্রত্যেকটার সাথে ফুল জুরি ফ্রি আছে। ওকে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের রেগুলার ফ্রিজ, যেগুলো হচ্ছে মিরর পার্পল 222 লিটার দেখালাম আপনাকে এর আগে দেখানো হয়েছে। এটার হচ্ছে বড় সাইজটা 238 লিটার। বলে রাখি, এটা হচ্ছে কয়েকটা সাইজ হয়, যেমন হচ্ছে 200 লিটার থেকে শুরু হয়, 185 লিটার থেকে শুরু হয় এটা, 185 লিটার, তারপর হচ্ছে 200 লিটার, তারপর হচ্ছে 222 লিটার, তারপর হচ্ছে 238 লিটার,
এবং ফাইনালি হচ্ছে 305 লিটার পর্যন্ত হয়। এটা হলো কত লিটার? এটা হচ্ছে 238 লিটার। আচ্ছা, এটা প্রাইসটা কত? প্রাইসটা হচ্ছে আপনার 34900 টাকা। 34900 ফ্রস্ট না? জি, এটা হচ্ছে ফ্রস্ট। আপনার হচ্ছে ভিতরে হচ্ছে বক্স সিস্টেম, চাইলে বক্স খুলে ইউজ করতে পারবেন। ওকে, উপরে কি ডিপ? হ্যাঁ, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। আসলে যে ফ্রিজগুলো হচ্ছে নরমালটা উপরে থাকে, এই ফ্রিজগুলো হচ্ছে ডিপটা বক্স সিস্টেম হয়। চাইলে বক্স খুলে ইউজ করতে পারবেন। সেম মডেলের হচ্ছে আবার আরেকটা আছে 238 লিটারের, যে এটা হচ্ছে সেম ফ্যাসিলিটিস। আপনার জাস্ট হচ্ছে এই মানে গোল্ডেন লিফট, যেটা হচ্ছে 262 লিটার দেখলাম, ওইটার ছোট সাইজটা 238 লিটার। অনেক কাস্টমার আছে যে আপনার মডেল পছন্দ করে কিন্তু হচ্ছে সাইজটা পারফেক্টলি পায় না। আসলে এদের কথা চিন্তা করে আমাদের প্রত্যেকটা ফ্রিজে 4টা-5টা করে সাইজ রাখা হয়। ওকে, তারপর ওই একটা আছে আপনার হচ্ছে মিরর বিএল। হ্যাঁ, মিরর বিএল। ওকে, বিএল। হ্যাঁ, বিএল। এটা হচ্ছে 238 লিটার। এটা হচ্ছে শূন্য মিরর, ড্রেসিং টেবিলে আসলে এক্সট্রা কোনো প্রয়োজন নেই। আচ্ছা, ড্রেসিং টেবিল ইউজ করা লাগবে না? ইউজ করা লাগবে। এখানে গ্লাসে সম্পূর্ণ দেখা যায়, সম্পূর্ণ গ্লাসে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বক্সটা নিচে হচ্ছে, আবার মডেলটা হচ্ছে। আর প্রত্যেকটা ফ্রিজে আমরা এলইডি লাইট ইউজ করি। এলইডি লাইট ইউজ করি। আর ওয়ারেন্টির মধ্যে যদি আপনার এলইডি লাইটটা সমস্যা, এটা কোম্পানি দেবে, আপনার এক্সট্রা কিছু করতে হবে না 5 বছরের মধ্যে, 5 বছরের ভিতরে। আর এছাড়া প্রত্যেকটা ফ্রিজে আপনার হচ্ছে আলাদা করা আছে সেলফের জন্য। আপনার সুবিধা মতো সেলফগুলো আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, সুবিধা মতো সেলফগুলো ইউজ করতে পারবেন। ওকে, একটা আছে 240 লিটার। এটা হচ্ছে আপনার ব্ল্যাক ডায়মন্ড, লোটাস ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ড না? জি। ওকে, 40 লিটার না? হ্যাঁ, 240 লিটার। জি, এটা হচ্ছে 34900 টাকা। 34900 টাকা। এটা কি ফ্রস্ট? হ্যাঁ। আচ্ছা, নন ফ্রস্ট শুধু ওই একটাই? হ্যাঁ, আমাদের নন ফ্রস্ট ডাবল ডোরটাই হয়েছে। ডাবল ডোরটাই। এটা আমাদের ফ্রিজের যে কোয়ালিটিটা, আমরা বলতে পারি যে এটা নন ফ্রস্ট, কিন্তু আসলে আমরা কাস্টমারকে বিভ্রান্ত করি না। কারণ আমাদের এই ফ্রিজগুলো প্রত্যেকটা ফ্রিজে হচ্ছে খাবার জমাট বাঁধবে, কিন্তু হচ্ছে বরফ হবে না। বরফ হবে না, যেটা হচ্ছে সাইডে বরফ জমবে না, মানে সাইডে বরফ হয় কিন্তু খাবারে বরফ জমবে না, খাবারে বরফ হবে না। আর আমরা হচ্ছে প্রত্যেকটা ফ্রিজে হচ্ছে আপনি 3 থেকে 4 এর মধ্যে টেম্পারেচার সিলেক্ট করে কন্ট্রোল করতে পারবেন। ওকে, হচ্ছে আর প্রত্যেকটা ফ্রিজে হচ্ছে কারেন্ট যাওয়ার পর 72 ঘন্টা পর্যন্ত খাবার ব্যাকআপ দিবে। জি। আচ্ছা, এই ফ্রস্ট মানে ফ্রস্ট কি নন ফ্রস্ট কি এমনি নরমালের ভিতরে হয় না? না, আমাদের আসলে মডেলগুলো নন ফ্রস্ট এখন পর্যন্ত কোম্পানি তৈরি করে নাই। আর কয়েকটা মডেল আছে স্পেশালি, তো ওই মডেলগুলো আমাদের কাছে নাই এখন, কিন্তু কাস্টমার যদি মানে করে অনলাইন থেকে দেখে করে, তখন আমরা এনে দিতে পারবো। ওকে, তার পাশাপাশি একটা ছোট ফ্রিজ, এটাও একটু হালকা ইনফরমেশন দিয়ে দেন। ফার্মেসি, এটা হচ্ছে আমাদের ফার্মেসি ছোট ফ্রিজ, ফার্মেসির ক্ষেত্রে স্পেশালি। আর যদি কেউ অনেকে শৌখিনতার বশত বাসায় ইউজ করে, তো যদি বেডরুমে ইউজ করেন তো করতে পারেন। দেখা যায় যে ফ্রিজ ডাইনিং রুমে থাকে, তখন হচ্ছে বেডরুমে অনেক সময় অনেক রাত্রে আসা যাওয়ার জন্য তখন আপনি ইউজ করতে পারবেন। এটা যে কোনো ফার্মেসি ইউজ করতে পারবে, যে বেডরুমে ইউজ করতে পারবে। আচ্ছা, এটা প্রাইসটা কত আছে? 12500 টাকা না? এটার সাথে ফুলজুরি এই ধরনের ফ্যাসিলিটি আছে, অফারটা আছে। ওকে, তো এই তো মোটামুটি ইনফরমেশন গুলো ফ্রিজ সম্পর্কে বিষয়ের। আর এরপরও আমাদের প্রত্যেকটা মানে প্রোডাক্টের পারফেক্ট ইনফরমেশন অনলাইনে দেওয়া থাকে। যদি আপনারা চান অনলাইন থেকে দেখে আমাদের কাছে আবার ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারেন, তো আমরা আসলে ইনফরমেশন দেবো। আর যদি ঢাকার মধ্যে হন, আমরা হচ্ছে পার্শ্ববর্তী কোনো শোরুম থাকে আপনার, সেখানে আমরা ইনফর্ম করে দিব। আর আমাদের কাছ থেকেও নিতে পারেন। আর চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিই, এবং এটা 72 ঘন্টার মধ্যে দিই। তো গাইস, এখন দেখাবো আপনাদের হচ্ছে আমাদের ডিপ ফ্রিজ। হ্যাঁ, যেটা এতক্ষণ দেখানো হয়েছে ফ্রিজের আইটেম গুলো, ফ্রিজার মানে রেফ্রিজারেটর। আর এখন দেখাবো ফ্রিজার, যেটা এখন হলো ডিপ ফ্রিজার যেটা। ওকে, তো এটা দেখতে পাচ্ছেন আমার কাছে মানে 250 লিটার। আসলে জায়গা স্বল্পতার কারণে হচ্ছে আমরা আসলে মানে সব প্রোডাক্টগুলো আমরা ডিসপ্লে করতে পারি না, সম্ভব হয় না। তো আমরা হচ্ছে প্রত্যেকটা এই যে ফ্রিজটা দেখতেছেন 250 লিটার, এটা 3টা সাইজ হয়। যেমন এটা হচ্ছে 150 লিটার হয়, তারপর হচ্ছে 250 লিটার হয়, যেটা আছে এখন আমাদের কাছে। আর তারপর হচ্ছে আপনার 350 লিটার হয়। তো আর এই ফ্রিজটা আপনি 3টা কালার পাবেন, হচ্ছে ব্লু, ইয়েলো, রেড। আচ্ছা, 3টা কালার। এটা হচ্ছে গ্লাস কালার। হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার। জি, এরপর হচ্ছে আপনি ব্লু কালার পাবেন, ইয়েলো কালার পাবেন। ওকে, তো এটা হচ্ছে ভিতরটা দেখেন আপনি, উপরে গ্লাস সিস্টেম আছে। হ্যাঁ, উপরে গ্লাস সিস্টেম আছে, এক্সট্রা গ্লাস সিস্টেম আছে। তারপর হচ্ছে আমাদের যে প্লাস্টিক, আগেই বললাম যে ফুড গ্রেড প্লাস্টিক। ওকে, যে ফুড গ্রেড প্লাস্টিক, খাবারের গন্ধ হবে না, টেস্ট নষ্ট হবে না। ওকে, আর এটা হচ্ছে ফাস্ট ফ্রিজিং। চাইলে আপনি প্রোডাক্ট রাখার 5 মিনিটের মধ্যে আমার ফ্রিজিং কাজ করা শুরু করবে, কম্প্রেসারের কাজ করা শুরু করবে। এবং কম্প্রেসার হচ্ছে অটো অন অফ।
অটো অন যেটা হচ্ছে আপনার যখন বিদ্যুৎ নিবে মানে প্রয়োজন হবে নিবে, যখন নিবে প্রয়োজন হবে না তখন নিবে না, অফ থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এলইডি লাইট আছে সাথে, চাইলে আপনি যখন এটা করবেন তখন এলইডি লাইটটা অন হয়ে যাবে, আপনার সবকিছু সুবিধা হবে। ওকে। আর চাইলে এক্সট্রা আলাদা সেপারেট জায়গা আছে, আপনি চাইলে এখানে মশলা, আসলে সাধারণত মশলার বক্স টক্স অনেক সময় অনেকগুলো করে রাখা হয়, আলাদা সিস্টেম আর যেহেতু আপনার সামনে কোরবানির সিজন, তো আমরা হচ্ছে এই চিন্তা করে 250 লিটারটা আসলে ডিসপ্লে করা হয়েছে। আচ্ছা আচ্ছা। যেহেতু মানুষের আসলে মিডিয়াম সাইজ ফ্যামিলির জন্য 250 লিটার, মিডিয়াম বাজেট গুলো চায়, আর ছোট ফ্যামিলির জন্য এটা সাইজ হচ্ছে এটা হচ্ছে 250 লিটার। 250 লিটার, জি ওকে। আর এটা হচ্ছে আপনার ছোট যদি ফ্যামিলি হয় সেক্ষেত্রে হচ্ছে 150 লিটারের সাইজ। আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দেন। এটা হচ্ছে 34,200 টাকা, 5% 34,200 টাকা না? জি, ওকে। ইনভার্টার এগুলো? না, এগুলো হচ্ছে নন ইনভার্টার। নন ইনভার্টার, জি। আচ্ছা, এগুলোর সাথে এই ধরনের প্রত্যেকটা ফ্রিজের সাথে জুড়িগুলো ফ্রি পাবেন, বিভিন্ন মশলা টশলা রাখার জন্য, মশলা রাখার জন্য এটা ফ্রি, যে কোনো ফ্রিজ কিনলে। আচ্ছা, এটা কত লিটার? হচ্ছে 150 লিটার সাইজটা। 150 লিটার, মানে একটু ছোট সাইজের। ছোট সাইজটা আসলে এই সাইজটাই হয় আমাদেরকে, মানে ছোট ফ্যামিলির জন্য। ছোট ফ্যামিলি। তো এটার মধ্যে আপনি কালার পাবেন, যে বললাম আপনি তিনটা কালার পাবেন, প্লাস হচ্ছে অফ হোয়াইট কালার, একটা এক্সট্রা কালার আছে, তো আপনি এটাও পাবেন। আর এটা হচ্ছে একটা গর্জিয়াস মডেল, অনেকে অফ হোয়াইট যারা পছন্দ করেন এদের ক্ষেত্রে ফ্রিজটা সুন্দর করা আছে। আর এগুলো হচ্ছে সার্ভিসটা হচ্ছে আমি বলি যে প্রত্যেকটা হচ্ছে সেম সার্ভিস, আগে যে ফ্রিজগুলো বললাম আমি একই সার্ভিস, যেটা হচ্ছে আপনার হোম সার্ভিস পাবেন লাইফ টাইম, তারপর কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে 10 বছরের, আদার্স পার্টসের ওয়ারেন্টি হচ্ছে 5 বছরের। এছাড়াও যদি আপনার বাসায় ঠিক করা পসিবল না হয়, নিজস্ব কোম্পানির নিজস্ব পিকআপ সার্ভিস থেকে নিয়ে যাবে এবং আপনাকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস দিবে ওয়ারেন্টির আওতা থাকাকালীন। এবার ওয়ারেন্টির আওতায় মানে যখন হবে তখন হচ্ছে আপনার পার্টসের দাম দিতে হবে, তার সার্ভিস ফ্রি পাবেন এবং হচ্ছে পিকআপ সার্ভিসটাও ফ্রি পাবেন। ওকে, এই তো আপনার কাছে দুইটা ফ্রিজ আছে? হ্যাঁ, আপাতত দুইটা আছে, বাট আপনাদের কাছে অর্ডার করলে আমাদের অন্যান্য ফ্রিজগুলো দেওয়া যাবে। জি, কারণ এগুলাই সাধারণত মিডিয়াম ফ্যামিলি যারা, তারা এগুলাই আর কি। যেহেতু আমাদের হচ্ছে একটা সাইজ রাখা আছে, কাস্টমার হচ্ছে সাইজের আইডিয়াটা নেয়, আর কালার তো আসলে অনলাইন থেকে আমরা দেখাই দিই। কালার আরো আছে? হ্যাঁ, কালার। ওকে, এটার ভিতরে ওই সেম তিনটা কালার দিতে হবে। কি কালার একটু আবার বলে দেন। এটা হচ্ছে রেড কালার পাবেন আপনি, একটা ব্লু কালার পাবেন, আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে ইয়েলো কালার পাবেন। ইয়েলো কালার, জি, ওকে। পাশাপাশি আরেকটা কি ছিল? এটা হচ্ছে আইসক্রিম ফ্রিজ। আইসক্রিম ফ্রিজ মানে বিভিন্ন দোকানের শোরুমে, দোকানের জন্য আইসক্রিম ফ্রিজ। তো এটা হচ্ছে একটা হচ্ছে 385 লিটার হয়, একটা হচ্ছে 185 লিটার হয়। এটা হলো 185 লিটার। জি, 185 লিটার। ওকে, এটা হচ্ছে 37,000 টাকা প্রাইস। 37,000। তো এটা হচ্ছে আমরা, আচ্ছা, এটা প্রাইসটা কতজন বলা হয়েছে? 26,100। আচ্ছা, 26,100। আর এটাই বলি যেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ফ্রিজই কিন্তু কিস্তিতে দেওয়া হয়, কিস্তিতে ইএমআই সিস্টেম আছে। হ্যাঁ, ইএমআই সিস্টেম আছে, কিস্তি সিস্টেম আছে। তো ইএমআই আর কিস্তি কি এক না? না, এই কিস্তিটা হচ্ছে যদি যার ব্যাংক অ্যাকাউন্ট আছে, মানে ক্রেডিট কার্ড আছে, উনি হচ্ছে ইএমআই এটা ইউজ করতে পারবে। কিন্তু যাদের আসলে ক্রেডিট কার্ড নাই তারা আসলে এটা নিতে পারে, এজন্য আমরা স্পেশালি কিস্তি সিস্টেম করছি। আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ সব প্রোডাক্টে 10,000 15,000 প্লাস প্রোডাক্ট হলেই আমরা এই করতে পারি, 6 মাস পর্যন্ত 0% ইন্টারেস্ট করে দিতে পারি। ওকে, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনার আইসক্রিম ফ্রিজার, যেটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে ওকে, এটা হচ্ছে সেম ফ্যাসিলিটিস, 185 লিটার। জি, 185 লিটার, সম্পূর্ণ আইসক্রিম রাখার উপযোগী করে তৈরি করা হয়েছে। এটা সাইড দিয়ে কি বরফ জমবে? মানে এটা হচ্ছে আইসক্রিম ফ্রিজের আসলে বরফ হয় না, জাস্ট আইসক্রিমটাই হয়, ঠান্ডা থাকে। এটা হচ্ছে সেম। আর এগুলোর কি বরফ জমবে? এগুলো হচ্ছে সাইড থেকে বরফ হবে, কিন্তু খাবারে বরফ জমবে না। জি, খাবারে বরফ। এই তো মোটামুটি ফ্রিজ সম্পর্কে ইনফরমেশন। ফ্রিজ আমাদের ফ্রিজগুলো এর বাইরে হচ্ছে আমাদের অনেক প্রোডাক্ট আছে ফ্রিজ, যেহেতু আরএফএল কোম্পানি এখন মানে বাংলাদেশে এখন মানে 5টা কোম্পানির মধ্যে একটা করা হয়, তো অনেক প্রোডাক্ট আছে। আপনারা চাইলে অনলাইন থেকে দেখে আমাদের প্রোডাক্টগুলো করতে পারেন। আমরা হচ্ছে আপনাদের আসলে এইগুলো আপনার সাপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, এই পর্যন্ত ভিডিওটি। আল্লাহ হাফেজ।